বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি জম্মু তাবি রেলওয়ে স্টেশনে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ এটা রেলওয়ে স্টেশন জম্মু তাবি। আর আজকে আমাদের সফর হবে জম্মু তাবি টু হাওড়া জাংশন। তো আমাদের ট্রেন হলো হিমগিরি এক্সপ্রেস, আর সেখানে আমাদের S2-তে 44 নাম্বার সিট আমার। এখন যাব, ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে, তো এখন যাব বসবো। 10টা 45-এ ট্রেন, এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি, মানে এখনও অনেক টাইম আছে হাতে। তো স্টেশনে যাব, ভেতরে দেখবো, গিয়ে ট্রেনে বসবো, ট্রেন ছেড়ে দেবে, সোজা যাব হাওড়া স্টেশন। তো চলো আজকে তোমাদের ট্রেন জার্নিটা আমি দেখাবো জম্মু তাবি থেকে হাওড়া। আমার সিট তো ফাইনালি সিট পেয়ে গেছি, S2-এ বগি, আর লোয়ার বাথ আমার 44। আর এখানে খুব সুন্দর একটা আয়না লাগানো আছে, এখানে আছে 3টে চার্জিং সকেট। আমাদের হিমগিরি এক্সপ্রেস এখন ছেড়ে দিয়েছে জম্মু তাবি রেল স্টেশন থেকে একদম রাইট টাইমে 10টা 45-এ। এখন ট্রেনটা বেরোচ্ছে স্টেশনে। বাই বাই, আবার দেখা হবে একদিন। এখন বাজে 11টা আর ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পেয়েছো। এখন যে ঘুমিয়ে যাবো আর কি, ডিনার ফিনার অলরেডি করে চলে এসেছিলাম, তারপরে স্টেশনে ঢুকেছি। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে। এটা মোটামুটি আমাদের 2021 কিলোমিটারের জার্নি, 2 দিনের। চলো এনজয় হবে আর কি। I've been trying to fight the demons in my mind. I'll prevail with every battle if I'm right. Guess my aim was off, the target's out of sight. Would I be better if I left it all behind? 'Cause we could find a way, we could find a way. গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 7:30। আর সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এক কাপ চা নিয়ে নিয়েছি অলরেডি। এখন চাটা খাবো। চায়ের টেস্ট বলতে শুধু গরম জল আর দুধের একটু কালার আছে, বাস। তাছাড়া আর কোনো স্বাদ নেই চায়ের, না চায়ের ফ্লেভার আছে না দুধের, কোনো কিছুরই নেই। খেতে হবে, দেখাচ্ছি। চায় গরম। Find another place where we can just escape. We could find a way, we could find a way. Find another place where we can just escape. We could find a way. We could find a way, we could find a way. Find another place where we can. বন্ধুরা এখন আমরা এসে পৌঁছেছি মুরাদাবাদ জাংশনে। আর এখন টাইমিং হলো সকাল 10টা 5, মানে একদম রাইট টাইমে চলছে। টাইমিং নিয়ে কোনো সন্দেহ নেই, এই না হলে হিমগিরি এক্সপ্রেস। এর আগের বার যখন আমরা এসেছিলাম জম্মুতে, তখনও ট্রেন একদম রাইট টাইমে এসেছিলো। এখন দেখার বিষয় যে হাওড়াতে রাইট টাইমে ট্রেনটা ঢোকে কিনা। বাস আর কি, এখানে মোটামুটি 5 মিনিটের হল্ট আছে, তো 5 মিনিট দাঁড়াবে, তারপরে আবার আমাদের জার্নি স্টার্ট। এখন তোমাদের দেখাবো ফার্স্ট ক্লাস এসি কুপ কেমন হয়। তো এখন যাব ফার্স্ট ক্লাস এসি কুপে, দেখবো। ভেতরে তো হয়তো যেতে পারবো না, কিন্তু তোমাদের বাইরে থেকে আমি কামরাটা একবার দেখাচ্ছি কেমন। চলো, আমিও আজ পর্যন্ত উঠিনি ফার্স্ট ক্লাস এসি কুপে, এই প্রথম যাচ্ছি। চলো এনজয়। ये मम्मी सब बाल मत
এটা হলো ফার্স্ট ক্লাস স্কুপ। এর ভেতরে তো যাওয়া যাবে না, বাইরে থেকেই একটা পুরোপুরি কামরার মতো করা আছে, একদম ফুল প্রাইভেসি, ফার্স্ট ক্লাস। বন্ধুরা এখন আমরা বারেলি জংশন থেকে বেরোচ্ছি। ট্রেন একদম রাইট টাইমে চলছে, কোনো সন্দেহ নাই। আর তোমাদের দেখালাম ফার্স্ট ক্লাস এসি কুপ। ফার্স্ট ক্লাসে যাওয়ার খুব ইচ্ছা, ফার্স্ট ক্লাসে একদিন যাব, এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তো আর এটা হলো প্যানেট্রি কার, প্যানেট্রি কারে ভিডিও করা মানা, আমি ভিডিও করছিলাম, ছোট্ট একটা ক্লিপ আছে সেটা তোমাদের দেখাবো। এখন যাচ্ছি প্যানেট্রি কারে, যেটার মধ্যে যেখানে খাবার সব রান্না হয়। এখানে সব জলগুলো রাখা আছে, আর এটা হলো আইসক্রিম, আর কি বাস। এখন থার্ড এসির দিকে যাব, থার্ড এসিটা তোমাদের একবার দেখাবো, আর টু টায়ারটা একবার দেখাবো বাস। আর খাবার অর্ডার করলাম আমরা একটু আগে, খাবার অর্ডার করেছি ভেজ থালি 150 টাকাতে। এবার ভেজ থালিতে কী কী দিচ্ছে সেটা একদম দুপুরে লাঞ্চেই বলবো খাবারটা পেয়ে, ঠিক আছে? চলো এবার এসি 2 টায়ার অ্যান্ড 3 টায়ারে। লাঞ্চ আমাদের চলে এসছে, ভেজ থালি অর্ডার করেছিলাম, স্পেশাল ভেজ থালি। তো ভেজ থালিতে কী কী আছে সেটা একবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ভাত আর স্যালাড, একটা আচার দিয়েছে, মিক্স আচার, চামচ ডাল, এখানে আলুর একটা সবজি দিয়েছে, এখানে মটরের একটা সবজি, একটা রসগোল্লা, আর এখানে আছে 2টো পরোটা। তো ওভারঅল এটা হলো 150 টাকার খাবার। ভেজ ভালো বেশ ভালো খেতে। আমরা হাওড়া থেকে যখন জম্মু যাই তখন এই থালিটা অর্ডার করেছিলাম, খুব ভালো ছিল, এখনও খুব ভালো আছে। খাবার সব গরম, পরোটাটাও গরম, ভাতও গরম, তরকারি সব কিছু গরম, একদম ফ্রেশ। আর একটু আগে আমরা প্যান্ট্রি কারে গেছিলাম, দেখছিলাম একদম সব টাটকা টাটকা রান্না হচ্ছে, বেশ ভালো। হিমগিরি এক্সপ্রেসের খাবার ওভারঅল গুড। তো খাবারটা কমপ্লিট করি। এখন আছি আমি সুলতানপুর স্টেশনে, আর এর আগের স্টেশন আমরা ক্রস করে আসলাম 3:30 দিকে লখনৌ। লখনৌ থেকে এখন সুলতানপুরে চলে এসেছি, আর এখান থেকে আমাদের জার্নি এখনও অর্ধেক রাস্তা বাকি আছে। মোটামুটি এখনও 17 ঘন্টা জার্নি আমাদের বাকি আছে। এখন বাজে 6:05, আর এখানে মোটামুটি 10 মিনিটের হল্ট আছে সুলতানপুরে। তারপরে আমাদের ট্রেন ছেড়ে দিবে, সোজা যাবে। নেক্সট স্টপেজ আছে বারাণসী, বারাণসীতে পৌঁছাবে 8টা, 8:30টার দিকে। তো চলো, ট্রেন মোটামুটি 10-15 মিনিট লেটে চলছে আর কি, এনজয়।
বন্ধুরা ফাইনালি আমরা এসে পৌঁছেছি বানারস জাংশন। আর বানারসের এখানকার যে কাশী বিশ্বনাথ মন্দির সেটা খুবই ফেমাস। একদিন আসবো, বানারসটা এক্সপ্লোর করব, খুব তাড়াতাড়ি আসবো, প্ল্যান আছে, অ্যাডভান্স তোমাদেরকে বলে রাখলাম। আর এখানকার পানটাও বিখ্যাত, তো পান তো আর এখন খাওয়া যাবে না, ওই জন্য কলা কিনলাম কালকে সকালের ব্রেকফাস্টের জন্য, এখন অ্যাডভান্স কিনে রাখলাম আর কি। আর এখানে আরও 5 মিনিটের হল্ট আছে, তারপরে আমাদের ট্রেন ছেড়ে চলে যাবে হাওড়ার উদ্দেশ্যে। রাতের ডিনার চলে এসছে। এখানে আছে একটা রসগোল্লা, ডাল, সবজি, চিকেন কারি, স্যালাড, আচার আর ভাত। আর এখানে আছে পরোটা, এই পরোটাটা আমাকে এক্সট্রা দিয়েছে। আর এই টোটালটার কস্ট হলো 180 টাকা। তো আজকের ডিনার এটাই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 7টা আর আমরা মধুপুর স্টেশন ক্রস করলাম। আর মাত্র আমাদের জার্নি আছে 4.5 ঘন্টা। 4.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব হাওড়া জাংশন। সেখানে আমাদের এই জার্নিটা শেষ হবে। আমাদের যে 2021 কিলোমিটার জার্নি আছে তার মধ্যে মোটামুটি অলমোস্ট 1800 কিলোমিটার কমপ্লিট। এখনও মোটামুটি 200-250 কিলোমিটার বাকি আছে আইডিয়াতে। ও ভাই, 2021 কিলোমিটার জার্নি, কতগুলো স্পিডের ওপর দিয়ে এলাম আমরা, হেভি এক্সপিরিয়েন্স। তো যাই হোক, রাত্রে ঘুমিয়ে গেছিলাম, রাত্রের খাবারের রিভিউটা তোমাদেরকে দেওয়া হয়নি। খুব ভালো খাবার ছিল, শুধু চিকেন কারিতে একটু লবণ কম ছিল, জাস্ট মানে লবণের অভাব পড়ে গেছিলো কিনা জানি না, লবণটা কম ছিল। বাদ বাকি খাবার একদম ঝাকাস, খুব সুন্দর ঘুম হয়েছে। আর একটু আগে উঠলাম, এখনই ফ্রেশ হয়ে এই জাস্ট তোমাদের সাথে কথা বলছি। এখন যাব, সিটে বসবো আর সকালের ব্রেকফাস্টটা করবো আর কি। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিই, 7টা বেজে গেছে। আর ওয়েদার আজকে একদম ক্লিয়ার, রৌদ্র উঠেছে, আজকেও খুব গরম পড়বে মনে হচ্ছে। যা চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। তো আজকে সকালের ব্রেকফাস্ট হলো কলা আর পার্লে যে বিস্কুট আছে সেটা। তো আজকে আর সেই চায়ের নামে যে গরম জলটা দেয় সেটা আর কিনে খাবো না পয়সা দিয়ে, ওই জন্যে গতকাল রাত্রে বারাণসী থেকে কলাটা কিনে রেখেছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য। তো এখন আছি আমি আসানসোল জংশনে। আর এখান থেকে আমাদের আর কোনো স্টপেজ নেই, একদম লাস্ট স্টপেজ হলো হাওড়া জাংশন। এখানে 10 মিনিটের হল্ট আছে, 10 মিনিট পরে ট্রেন ছেড়ে দেবে হাওড়া জাংশনের উদ্দেশ্যে। আর এখন বাজে 8টা 10, ট্রেন একদম রাইট টাইমে আছে। দেখি 11:30টার মধ্যে রাইট টাইমে হাওড়া পৌঁছতে পারে কি না হিমগিরি এক্সপ্রেস।
ফাইনালি আমরা পৌঁছে গেছি হাওড়া জাংশনে। আর আমাদের যে 2021 কিলোমিটার জার্নি ছিল জম্মু তাবি স্টেশন থেকে হাওড়া জাংশন পর্যন্ত, সেটা এখানেই কমপ্লিট। আর ট্রেন ঢুকেছে অ্যাডভান্স, আধা ঘন্টা অ্যাডভান্স ট্রেন ঢুকেছে। এখন বাজে 11টা 15 আর 11টা 30 ছিল টাইম। মোটামুটি বাইরে দাঁড় করিয়ে রেখেছিল, ওই 15 মিনিট আধা ঘন্টা আগে ট্রেন আমাদের প্ল্যাটফর্মে চলে এসছে হাওড়া জাংশনে। এই ভিডিওটা এতদূর পর্যন্তই থাকবে, হাওড়া জাংশন পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সকলের মাঝখানে শেয়ার করে দিও। এই ট্রেন জার্নি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবে নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আর পরবর্তী ব্লগে তোমাদের জন্য থাকছে শতাব্দী এক্সপ্রেসের জার্নির একটি ভিডিও। তো এখনকার মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, বাই।